আমি ইদানিং সকাল সকালই ঘুম থেকে উঠে যাই, তবে আজকে একটা কাজ আছে বলে আরেকটু সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। তবে বিশ্বাস করো, এখন আমি যত সকালবেলায় ঘুম থেকে উঠি না কেন, আমার কখনোই মনে হয় না যে আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি। কারণ যা রোদ আর যা গরম, তাতে মনে হয় বেলা প্রায় 11টা থেকে 12টাই বাজতে গেল। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু জল খেলাম, হ্যাঁ, যেটা আমার ছোটোবেলার অভ্যাস। আর তারপর রান্নাঘরে এসে আমার যে মর্নিং ডিটক্স ড্রিঙ্কটা থাকে সেটা খেলাম। আর তারপরে মামুনিকে জিজ্ঞাসা করেছিলাম, যেহেতু একটা জায়গায় বেরোবো, তো সকালবেলায় মামুনির বাবা কি খাবে, কি বানাবো তাই। তো মামুনি বললো যে আতপ চাল, মুগ ডাল আর তার সাথে আলু একসাথে সিদ্ধ বসিয়ে দিতে, আর একটু নুন আর ঘি দিতে। হ্যাঁ, এটাকে ঠিক কী রান্না বলে আমি জানি না, তোমরা জানলে আমাকে অবশ্যই জানিও। আর যেহেতু আজকে সকালবেলায় যিশুও শেক খাবে আর তার সাথে আমিও শেক খাবো, তো সেই জন্য কিছু সিডস রোস্ট করে নিলাম। আর এছাড়াও আমার আর যিশুর শেকটা রেডি করে যিশুকে শেক দিলাম, আমি নিজেও ব্রেকফাস্ট করলাম। আর তারপর স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে এখন রেডি হচ্ছে। হ্যাঁ, আজকে পরলাম এই হোয়াইট কালারের কুর্তিটা, আসলে যা গরম পড়েছে হোয়াইটটাই এখন একটু বেশি প্রেফার করছি। আর জানো তো, আজকে যাব হচ্ছে একটা ব্যাংকের কাজে। কবে থেকে ব্যাংকের একটা কাজ পেন্ডিং হয়ে পড়ে আছে, যাওয়াই হচ্ছে না। হ্যাঁ, বলতে পারো এই রোদ আর এই গরমের জন্যই, তবে আজকে যেতেই হবে। আর যেহেতু হাবড়ায় যাচ্ছি আর মা সেটা শুনেছে, তাই মা বললো যে আজকে দুপুরবেলা তাহলে খাবারটা এই বাড়ির থেকেই খেয়ে যাস। তো এখন তো বেরিয়ে পড়লাম, আর তারপর ব্যাংকের কাজ সেরে সোজা চলে আসলাম এই বাড়িতে। আর আজকে তোমার লাঞ্চে বানিয়েছিল ভাত, ডাল, পটল ভাজা, মাছের ঝোল, চাটনি। তো সব দিয়ে লাঞ্চ করলাম। আর তারপরে বিকালের দিকে একটু ছাদে বসেছিলাম। আর তারপরে চলে গেলাম একটা দিদার বাড়িতে এই কারি পাতা গাছটা আনতে। আসলে আমার কারি পাতা না প্রত্যেক দিনকে দরকার হয়, তবে এখানে পাওয়া যায় না বলে সেই জন্যই গাছটা পেয়েছি, তাই বাড়িতে আনলাম। আর তারপর বাড়িতে এসে যিশু একটু সন্ধ্যা দিয়ে নিল, আর আমি বানিয়ে নিচ্ছি এখন আমার রাত্রে ডিনার। আজকে রাত্রে আমি খাচ্ছি পরোটা, তার সাথে পনির ভাজা, পটল আর ভেন্ডি ভাজা, আর হচ্ছে শসা। আর তারপর একটু ওয়েব সিরিজ দেখতে বসলাম। আজকে শর্টস আপাতত এইটুকুই। সবাই ভালো থেকো, টাটা।